গুড ইভিনিং, ওয়েলকাম টু বিশ্বাস পিক ফার্ম ইউটিউব চ্যানেল। আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, একবার দেখো। প্রপার যদি ব্রিড হয় আর প্রপার যদি ম্যানেজমেন্ট হয় আর ফিড যদি ভালো হয়, তাহলে এরকম শাইনিং আসবে বাচ্চার। গ্রোথটা দেখো, শাইনিংটা দেখো, একদম প্রপারভাবে আসবে। টাইমলি ডিওয়ার্মিং করাই, এইগুলো যদি ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, এরকম শাইনিং আসবে পশুর। আপনারা অবশ্যই দেখুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি সেটার উত্তর অবশ্যই দেবো। থ্যাংক ইউ সো মাচ।